হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, এখন শীত শুরু হচ্ছে এবং এই শীতের শুরুতে কমনলি যে প্রবলেমটা আমরা দেখতে পাই সেটি হচ্ছে কোল্ড কাফ করাইজা, অর্থাৎ সর্দি, কাশি, হাঁচি, নাক দিয়ে পাতলা জল। এই সমস্ত সমস্যাগুলো কমনলি আমরা এই শীতের শুরুতে বেশিরভাগ পেশেন্টদের মধ্যে দেখতে পাই। সো এই সময়টাতে, এই যে শীতের শুরু, এই সময়টাতে অ্যাকিউট কোল্ড কাফ অর্থাৎ তরুণ সর্দি, কাশি, হাঁচি, জ্বর, এই সমস্ত পেশেন্ট আমরা বেশি পাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে নর্থ উইন্ড, অর্থাৎ উত্তরে হাওয়া, উত্তরে বাতাস। এই নর্থ উইন্ড আমাদের গায়ে লাগার ফলে আমাদের এই যে সর্দি, কাশি, হাঁচি এগুলো হয়ে থাকে এবং আমাদের যে সাইন এবং সিমটমসগুলো আমরা দেখতে পাই এই সমস্ত সর্দি, কাশি, হাঁচি হলে এই সময়টাতে, সেগুলো হচ্ছে একটু একটু নাক দিয়ে জল বেরোবে, পাতলা জল বেরোবে, তার সাথে আমাদের হাঁচি থাকতে পারে, গা হাত পা একটু ম্যাজম্যাজ করবে, বডি এক থাকবে, একটু গা হাত পা মোচড় দিতে ইচ্ছা করবে, তার সাথে মাথা ধরা ধরা ভাব থাকবে, কখনো কখনো একটু জ্বর থাকতে পারে, আবার নাও থাকতে পারে। আমাদের জল পিপাসা বেশি থাকতে পারে, আবার একদমই না থাকতে পারে, চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছা করতে পারে। এই সমস্ত সমস্যাগুলো জেনারেলি আমরা এই অ্যাকিউট কোল্ড কাফ এবং করাইজাতে দেখতে পাই। কিন্তু এই যে শীতের শুরুর যে কোল্ড কাফ করাইজা, এই ক্ষেত্রে আমরা জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রে যে সাইন এবং সিমটমসগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে আপনার নাক দিয়ে পাতলা জল বেরোবে, তার সঙ্গে প্রচণ্ড হাঁচি থাকবে এবং আপনার নাক দিয়ে যে জল বেরোবে সেটা পরিমাণটা হবে প্রচুর। ঠিক আছে? তো এই সমস্ত যে সাইন এবং সিমটমসগুলো অ্যাকিউট কোল্ড কাফ করাইজাতে আমরা এই সময়টাতে অর্থাৎ শীতের শুরুতে দেখতে পাই। তো এই সময়টাতে এই সর্দি, কাশিতে বা হাঁচিতে আমরা যে মেডিসিনটা 90% কেসে ইউজ করে থাকি অ্যাকিউট কোল্ড কাফ করাইজাতে, স্পেশালি শীতের শুরুর কথা বলছি আমি, শীতের শুরুতে যে সর্দি, কাশি, হাঁচি হয় এই ক্ষেত্রটাতে যে মেডিসিনটা আমরা 90% কেসে ইউজ করে থাকি সেই মেডিসিনটার নাম হচ্ছে, খুবই পরিচিত একটা মেডিসিন এবং সবচেয়ে ফ্রিকুয়েন্টলি এই মেডিসিনটা হোমিওপ্যাথিতে ইউজ হয়ে থাকে। মেডিসিনটার নাম হচ্ছে অ্যাকোনাইট ন্যাপেলাস। এই মেডিসিনটার সাথে আমরা সকলেই পরিচিত, সকলের বাড়িতেই প্রায় এই মেডিসিনটা থাকে, বিকজ দিস ইজ অ্যান অ্যাকিউট রেমেডি এবং এই রেমেডিটা অনেক ব্যবহার রয়েছে। স্পেশালি অ্যাকিউট কোল্ড কাফে এই ওষুধটা খুবই ভালো কাজ করে। ঠিক আছে? তো এই যে অ্যাকিউট কোল্ড কাফ, এই যে শীতের শুরুতে সর্দি, কাশি, হাঁচি, নাক দিয়ে পাতলা জল, এই সমস্ত সমস্যাতে আপনি অ্যাকোনাইট এই ওষুধটা ইউজ করতে পারেন। কোন পোটেন্সিতে ইউজ করবেন? অ্যাকোনাইট ন্যাপেলাস 6 পোটেন্সি। সো এই মেডিসিনটা অবশ্যই আপনি বাড়িতে এনে রাখুন। এই মেডিসিনটা হ্যাপকো কোম্পানির আপনি নিতে পারেন অথবা SBL কোম্পানি নিতে পারেন। এই দুটো কোম্পানির মধ্যে যে কোনো একটা কোম্পানি আপনি সিলেক্ট করে এই মেডিসিনটা হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে কিনে বাড়িতে রাখুন। আপনার বাড়ির বাচ্চা হোক, বৃদ্ধ হোক বা আপনার হোক, যদি এই সমস্ত অ্যাকিউট কোল্ড কাফ, এই সর্দি, কাশি, হাঁচি হয়ে থাকে, তাহলে এই মেডিসিনটা আপনি নিতে পারেন। কিভাবে নেবেন এই মেডিসিনটা? আধ কাপ জলে 1 ফোঁটা করে প্রত্যেক ঘন্টাতে এই ওষুধটা দিতে থাকুন যতক্ষণ না পর্যন্ত সর্দি, কাশি, হাঁচি কমে যাচ্ছে। এই মেডিসিনটা 1 থেকে 2 দিন পর্যন্ত আপনি কন্টিনিউ ইউজ করতে পারেন। পুরোপুরি যদি কমে যায় ওষুধটা বন্ধ করে দিন। বাচ্চার ক্ষেত্রে আপনি 2 ঘন্টা পর পর এই মেডিসিনটা দেবেন এবং বড়দের ক্ষেত্রে ওষুধটা 1 ঘন্টা পর পর দেবেন। আবার বলে দিই, আধ কাপ জলের সাথে 1 ফোঁটা করে 1 ঘন্টা পর পর বড়দের ক্ষেত্রে, এবং বাচ্চাদের ক্ষেত্রে 2 ঘন্টা পর পর আধ কাপ জলের সঙ্গে 1 ফোঁটা মাত্রায় এই ওষুধটা দিতে থাকুন। এইভাবে আপনি 2 দিন ইউজ করুন বা 1 দিন ইউজ করুন, দেখবেন আপনার যে অ্যাকিউট কোল্ড কাফ, অ্যাকিউট কোরাইজা, সেগুলো সমস্ত ঠিক হয়ে যাবে এবং আপনি পুরোপুরি সুস্থ হতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে, এবং এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনে অবশ্যই ট্যাপ করবেন। তো বন্ধুরা, চলুন অন্য একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং দেখতে থাকবেন এই চ্যানেলটি, ফলো করতে থাকবেন এই চ্যানেলটি। থ্যাঙ্কস ফর ওয়াচিং।